যাচ্ছি গ্রামের বাড়িতে এসে এই যে দেখা যায় এই আম বুঝাই গাছের মধ্যে আম গাছ ওইটা তো আম পাড়ছি। পারতা না আম পারতাছে ইয়া দুইটা ইয়া, কি বড় বড় আম। দেখো আবার চোখে জানি এই একটা আম, এই যে এই করা আমটা পারছো কে এইগুলি এই আম, এটা দিয়ে আচার বানাবো। ঢাকায় গিয়ে আম ডাল খাবো, আচার বানাবো। এসে আম গাছের মধ্যে আম বুঝাই অস্থির আম, আর একটু মাখামাখিও করবো।